নমস্কার, আমি হীরা বলছিলাম। আজকে আমরা আলোচনা করবো গিয়ার বক্সের ইঞ্জিন। আসলে এই ইঞ্জিনটার যে প্রবলেম ছিল এর আগে ইঞ্জিনের কাজ করানো হয়েছিল। এই যে গিয়ার বক্সের যে ব্যারিংটা, ছোট ব্যারিংটা নষ্ট হয়। এটা হচ্ছে 62 এই ব্যারিংটা নষ্ট হয়েছিল। নষ্ট হওয়ার কারণে সে বাইরে কোথাও থেকে কাজটা করানো হয়েছিল। ব্যারিং লাগানো হয়েছিল জেট ছাড়া। কারণ আমাদের এই শেপ গুলাতে কিছু কিছু গাড়িতে হচ্ছে এই যে শেপটা আছে, এই শেপ দিয়ে মোবিল পাস হয়, আর এইখানে যে ব্যারিংটা বসে ওইটা একটা সিলের কাজ করে। যেই কারণে হচ্ছে আমরা যখন জেট ছাড়া ব্যারিং লাগাবো তখন এই গিয়ার বক্সের সব জায়গায় মোবিল পৌঁছাবে না, বিভিন্ন ছিদ্রি দিয়া মোবিল বের হবে না। বের না হইলে তখন আস্তে আস্তে গিয়ার বক্স নষ্ট হয়ে যাবে, প্রিমিয়াম গুলা ক্ষয় হবে, গাড়ি ওভারলোডে গেলে অনেক বেশি ঘ্যাঁ করে সাউন্ড করবে গিয়ার বক্স থেকে। এখন যেটা হচ্ছে, ওনার যে মূলত প্রবলেমটা হয়েছে এখানে হচ্ছে, দেখেন এই শেপটা মোটামুটি পুরে কালো হয়ে গেছে, যেটা হচ্ছে মোবিল না ওঠার কারণে। আর ওনার হচ্ছে যে প্রবলেমটা হয়েছে, এই যে প্রিমিয়ামটা, এই প্রিমিয়ামটা মোবিল না ওঠার কারণে গরম হয়ে ফেটে গেছে। তো আমরা যারা কাজ করব আসলে এই ছোটখাটো জিনিসগুলা অবশ্যই খেয়াল করতে হবে। কোম্পানিতে কিন্তু অরিজিনাল যে ব্যারিংটা থাকে, সেই ব্যারিংটা জেট দেওয়া থাকে, এই ছোট ব্যারিংটা অন্তত এই যে পেন শেপ। আমরা এখানে গিয়ার বক্সের শেপ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইনপুট শেপ, আউটপুট শেপ। আমরা ইনপুট আউটপুট শেপ কিভাবে চিনবো? যে শেপটার মধ্যে জন্মলগ্ন থেকে দাগ থাকবে সেটা হচ্ছে ইনপুট শেপ, আর তার বিপরীতে যেটার মধ্যে একদম ক্লিয়ার থাকবে, কোনো প্রিমিয়াম থাকবে না, সেটা হচ্ছে আউটপুট শেপ। এটা হচ্ছে আমাদের মিস্ত্রি ভাষা আমরা যেটা বলি, জানি না কে কিভাবে বলে। এখন আমরা গিয়ার বক্স ফিটিং করছি। অবশ্যই ফোরবির আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এখানে এই গিয়ার বক্সের পাশে হচ্ছে মিটার সেন্সরের একটা প্রিমিয়াম আছে, প্রিমিয়ামটা ঠিক মতো লাগাইতে হবে। হ্যাঁ, তবে এখানে গিয়ার বক্সের মধ্যে ওরকম কঠিন কিছু নেই। আসলে একটু ঠান্ডা মাথায় খেয়াল করলে সবই সহজ, চেষ্টা করতে হবে। বাড়ি দেওয়া যাবে না, বাড়ি দেওয়া হয় ট্রান্সফার ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা।
যে ব্যালেন্সার মিলানোর জন্য আমরা এই যে টাইমিংটা অবশ্যই অ্যাকুরেটলি রাখতে হবে। এই টাইমিং যদি আমরা অ্যাকুরেট না করি তাহলে ইঞ্জিন অনেক ভাইব্রেশন করবে। বক্সের লাইনটা জ্যাম আছে কিনা দেখতে এই লাইনটা হচ্ছে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ লাইন। এই পাইপটা দিয়ে পুরো গিয়ার বক্সের প্রিমিয়ামটা ইয়ে করে লুব্রিকেট করে এই সিটগুলোতে করলে
4V ট্যাপিট অ্যাডজাস্ট ক্লিয়ারেন্স চাকা বেল্ট, তো এখানে রাখতে হবে হচ্ছে আপনার অ্যাডজাস্টে ইনটেকে হচ্ছে 6 আর অ্যাডজাস্ট হচ্ছে 8। তবে আমরা পিলার গ্যাস দিয়ে অ্যাডজাস্ট করবো ঠিক আছে, কিন্তু পিলার গ্যাসটা যখন বের করব তখন ওইখানে অতিরিক্ত টাইট এবং অতিরিক্ত লুজ রাখা যাচ্ছে, যেখানে আঠালো ভাবে একটা টাইট থাকে, ওই টাইটটা রেখে পিলার গ্যাসটা বের করতে হবে, যে দুটোটা ভ্যালভেই মানে অ্যাকুরেট করতে হবে। এই যে আঠালো ভাবে বেশি ফ্রি দিলে তখন একটা লুজ একটা মানে ইয়ে হয়ে যাবে, কম বেশি হয়ে যাবে। এই দিকটা আমরা সবসময় খেয়াল রাখি। আর এই ভ্যালভের দিকে ট্যাপিট ক্লিয়ারেন্স অ্যাকুরেট হলে গাড়ি অ্যাক্সেলারেশন এবং টার্ন দুইটাই ভালো পাবেন, এবং সাউন্ডও অতিরিক্ত। কিছু সময় হচ্ছে ভ্যালভ অ্যাকুরেট টাইট না হলে ইঞ্জিন গরম হয়ে যাওয়ার পরে ইয়ে হয়ে যায়, সাউন্ড চেঞ্জ হয়ে যায় গাড়ির উপরে। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমরা আজকের মতো 4V কমপ্লিট করলাম। নেক্সটে কোনো নতুন বা কোনো ইঞ্জিন কমপ্লিট করলে আপনাদের সাথে শেয়ার করবো।